সকালে ঘুমেতে উঠে দেখি ননদ আর নন্দাই ফোন দেছে, দিয়ে বলতিছে আমরা দুজনে আসতেছি, ভালো মন্দ রান্না করো। আমি এবার আমার ননদকে বোনের চোখে দেখি, তাই ভেবে আমি শাশুড়িকে বললাম, জানেন মা আজকে আমার বোন আসছে, ভালো মন্দ রান্না করেন। শাশুড়ি মা ভেবেছে মনে হয় তো আজকে আমার বোনই আসছে, তাই আমাকে গালাগালি দিয়ে বলল, সব কি মগের মূল্য পেয়েছো? যা বলবে তাই হবে নাকি? এ সংসারে আমি যা বলবো তাই হবে, ঘরে যা আছে তাই রান্না করো। আসছে তো তোমার বোন, এত ভালো মন্দ রান্না করার কি আছে? ফ্রিজের ভিতরে মাছের নাড়ি বুড়ি তেল রয়েছে, ওইটা ভেজে রেখে দাও।